হ্যালো বন্ধুগণ, কিছুদিন পরে আসছে আমাদের কাছে নির্বাচনে আমরা কিভাবে কি করব বা নির্বাচনে ভোটদান করার চিন্তা ভাবনা অবশ্যই করছি যে নির্বাচনে কাকে নির্বাচিত করব এবং কাকে ভোট দেওয়া যায় সেই বিষয় নিয়ে একটু আমরা খুব ভেবে থাকি। তো সেই বিষয়ে আমি একটু বলতে চাচ্ছি যে আমরা ভোটদান করবো এবং সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে নির্বাচন করবো এবং নির্বাচনে যেন আমাদের কোনো ত্রুটি না হয়ে থাকে এবং ভুল হওয়ার পর যেন আমরা বলতে পারি যে ভুল হয়েছে। তো আমি একটা ছোট্ট গল্প দিয়ে বলতে চাচ্ছি। আমি একটা ফ্যাক্টরি যখন কাজ করি তখন ফ্যাক্টরি ম্যানেজার সাহেব এই গল্পটা বলেছিলেন। তো একটা শর্ত ছিল যে সবাই একটা পুকুর ভরবে দুধ দিয়ে। তো প্রত্যেকেই এটা ভেবে নিয়েছে যে হ্যাঁ, দুধ দিয়ে তো ভরতে হবে। তো একজন ব্যক্তি অন্য কারো একজনের কাছ থেকে শুনলো যে এই সবাই তো দুধ দিয়ে পুকুরটা ভরবে, তুই এক কাজ করতে পারিস, তুই একলা এক কলস পানি দিয়ে দিবি, কেউ বুঝতে পারবে না। ঠিক এই গল্পটা একজন ব্যক্তি সবার কাছে বলতে থাকলো। তখন কি করলো, প্রত্যেকের মস্তিষ্কে এটাই ভাবনা থাকলো, হ্যাঁ সবাই তো দুধ দিয়ে এই পুকুরটা ভরবে, তা আমি না হয় এক কলস পানি দিয়ে দেবো, কি হবে। তো কী হয় দাঁড়ালো, সবাই সেই এক ভুল মানুষের কথা শুনে প্রত্যেকেই এই পুকুরের মধ্যে জল ঢালতে থাকলো। সকাল ঘুম থেকে উঠে শর্ত মোতাবেক বুঝতে পারলো এবং দেখতে পেলো যে কেউ আর মানে কারো কেউ আর ওই শর্ত মানলো না, দুধ নয় জল দিয়ে ভরে দিয়েছে। তো ঠিক এইভাবে আমরা কিছু কিছু মানুষের কাছ থেকে কিছু কথা শুনে থাকি এবং তার মতামত নিয়ে আমরা চলতে থাকি, না এটা করা যাবে না। ঠিক ওইরূপ আমরা এই নির্বাচনে এরূপ করতে পারি যে একজন মানুষের ভুল কিছু শোনার পরে আমরা এটাকে মেনে নিয়ে ভুল জায়গায় ভোট দিয়ে আমরা ভোটগুলো নষ্ট করতে পারি না, এবং কি বাজে কোনো নির্বাচিত ব্যক্তিকে আমরা আমাদের কাছে আসতে দিতে পারি না। তাই আপনার মস্তিষ্ক দ্বারা এবং সৎ থেকে ঠিকঠাক জায়গা থেকে আমরা নির্বাচন করব এবং আমাদের ভোটকে কাজে লাগাবো। এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য, আর এটাই আমরা করে থাকবো, এটাই আমার উদ্দেশ্য। তাহলে আমরা সোনার বাংলা পুনরায় সুন্দরভাবে গড়ে তুলতে পারবো তো আমরা আগামী নির্বাচনে আমরা দেখতে চাইছি যে আমরা এটাই করছি এবং সুন্দরভাবে নতুন প্রজন্ম নতুন কিছুকে আমরা আবিষ্কার, সেই আশ্বাস থেকে আমি এতটুকু জানিয়ে সমাপ্তি করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আগামী নির্বাচনের জন্য শুভকামনা রয়ে গেল। বাই।